হ্যাঁ তো হ্যালো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ, কেমন আছে সবাই? ওয়েলকাম টু আওয়ার চ্যানেল দেবা পলি। তো আজকে একটা নতুন মজাদার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের মধ্যে নিয়েছি একটা সারপ্রাইজ। দেখতে পাচ্ছ আমার পিছনে সারপ্রাইজটা, ডিং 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 ডিং। তো বন্ধুরা, অনেক অপেক্ষার পরে আর অনেক প্রতিকূলতাকে পার করে চলেছে আমাদের সেই অ্যাটলাস গিফট বক্সটি। আমরা এটাকে আনবক্সিং করে দেখাবো আর আপনাদের সঙ্গে এক্সপ্লোর করব এর মধ্যে কী কী আছে, আমাদের কী কী উপহার হলো। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রথমে এই যে বক্সটার উপরে একটা লোগো লাগানো আছে আর সামনে লেখা আছে গিফট বক্স দেবা পলি ফর পাসিং 10,000 সাবস্ক্রাইবার আর ইউটিউব। তো চলো লেটস স্টার্ট। টাটা। তো চলে আসো, কাছে চলে আসো, কাছে চলে আসো। তো বন্ধুরা চলো জলদি জলদি জলদি। এই দেখো এইভাবে সাজানো আছে বাক্সটা, ভিতরে পেপারের কুচিতে ভর্তি, দেখতে পাচ্ছ এই যে। আর উপরে একটা টুপি রাখা আছে আর এখানে কিছু পেপারস টেপার্স দেওয়া আছে। তো চলো দেখা যাক। তো তোলা যাক এবার। দেখতে পাচ্ছ একটা সুন্দর টুপি দিয়েছে, এখানে কিছু পেপারস আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। ও মাই গড, এই দেখো 10,000 সাবস্ক্রাইবার মাইলস্টোন 18 সেপ্টেম্বর ডেটটা দেওয়া রয়েছে দেবা পলি। আর নিচে কিছু সার্টিফিকেট দেওয়া আছে। চলো। ওয়াও, একটা সুইটস দা পেয়ারা সা বেলুন দেখতে পাচ্ছ। এটা নিচে রাখি, এটা উড়ে চলে যাবে। ও হেভি লাগে বন্ধুরা, এই ঝুরঝুরি কাগজটা। ও সেই যার আসে সেই ফিলিংস করতে পারে একমাত্র, মানে সো এক্সাইটেড বন্ধুরা। ও মাই গড, তা লেসের প্যাকেট সব রাখছি বন্ধুরা, পরে একবারে দেখাবো, ঠিক আছে? ওয়াও, দ্য চকলেটস দেখতে পাচ্ছ বন্ধুরা। ওদের কী কী আছে পরে আনবক্সিং করছি বন্ধুরা। দেখো বন্ধুরা কি কি উঠতা না, এটা জেমসের কৌটো। ও মারি আপেল ওয়াশ। ও নাইস নাইস বন্ধুরা, দেখো ও জাস্ট ভাবাই যায় না, অসাধারণ। আর একটা চিপসের প্যাকেট। পেপার যা দিয়েছে এর মধ্যে, কিছু আছে কিনা দেখে দেখে ফেলছি বন্ধুরা, কিছু থাকতেও পারে। গান গান, এটা খুলে দেখাচ্ছি দাঁড়ান বন্ধুরা। বন্ধুরা আমার ছেলে হয়েছে তো, মনে হয় ছেলেকে খেলতে দিয়েছে। দেখো গান গান। ও মাই গড, কি এটা? তো ডাবছে আম্মু। এটাতে কি করবো বন্ধুরা, কমেন্ট অবশ্যই জানাবেন। সিনান করবো আর কি করবো, কিন্তু তোমরা কি করতে চাও কমেন্টে জানাবে কিন্তু। মানে প্রচুর কাগজ বন্ধুরা। এটা কি? হ্যাঁ, হোয়াট ইজ দিস? ও বেলুন ফুলানো। এটা লাগবে তো বন্ধুরা, 10K সাবস্ক্রাইবার যখন পাঠিয়ে হবে তখন এটা বেলুন ফুলানো তো লাগবে, ঠিক? আরে ভাই, এটা ব্র্যান্ড আছে ইউটিউবে সত্যি। বন্ধুরা কিছু চকলেটস দিয়েছে, এই যে কিছু চকলেট দিয়েছে, এর মধ্যে ফেলানো রয়েছে। আরও কিছু আছে তলায়, দেখছি পরে। তো বন্ধুরা দেখো 10K সাবস্ক্রাইবার, তো 10K একটা মোমবাতি দিয়েছে আমাদের। মানে এটা সো কিউট সত্যি বন্ধুরা, সো কিউট দেখতে পাচ্ছ এই যে। ও এটা যেদিন পার্টি হবে সেদিন এটা জ্বালাতে হবে। কি বন্ধু এটা
কি কি দেখছি? সত্যি এটা হতে পারে? এটা পসিবল? ওপো F15 যাই হোক দিয়েছে তো কি করা যাবে। তো বন্ধুরা একটা মোবাইল গিফট পেয়েছি। ও অ্যাট লাস্ট বন্ধুরা একটা প্যাকেট। এটা কি আছে এর মধ্যে? কি আছে এর মধ্যে? কি দেখি প্যাকেটটা খুলে। একটা পেপার। কি লেখা না? বন্ধুদের নিয়ে পার্টি করার জন্য 3000 টাকা দেওয়া হলো, আর একটি এটিএম কার্ড এবং চেকবুক দেওয়া হলো আনলিমিটেড টাকা তোলার জন্য। হ্যাঁ কি বলে? এটা সত্যি মেনে নিতে হবে। দেখি তো। হ্যাঁ তো এই তো চেকবুক আর এই যে এটিএম কার্ড। ও মাই গড, কি বলে সত্যি? দেখি তো গুনে 1 2 3 4 5 6 7 8 9 10 3000। ও তা বন্ধুরা দেখে না পুরো এক ঝলকে টেবিলে কি কি আছে। ওয়াও, এতটা গিফট পেয়েছে, এতটা বন্ধুরা একদম সত্যি ভাবতে অবাক লাগছে। তো চলো দেখে নি আর কি কি প্যাকেটে আছে। এটা কি ছিল? হোয়াট ইজ দিস? কি এটা? হ্যাঁ কি এটা? সেই সেন্ট বন্ধুরা। কি করে? ও দাদা ও দাদা ও দাদা, no, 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 no. কই আমার গিফট বক্স কই? আমার অটোমেটিক টাকা তোলা মেশিন কই? আমার টাকা কই? আমার গিফট বক্স কি বলছেন? হ্যাঁ আমার টাকা কই? টাকা কই? পুজো আসতে পারলো না, মদ খেয়ে মাতলামি শুরু। বাঙালিদের এটাই স্বভাব, পুজো আসতে পারে না বাংলা নিয়ে মাতলামো শুরু।